নমস্কার বন্ধুরা, জানা গোট ফার্ম ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। ছাগল ফার্মের উপরে একটা ভিডিও আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব যে ঘাস লাগানোর পদ্ধতিটা নিয়ে। তো বন্ধুরা, অনেকে অনেক রকমভাবে ঘাস লাগায়। তো আজকে যেভাবে আমি ঘাস লাগাই সেটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, ঘাসটা যখন আপনারা লাগান বা সায়েন্টিফিকভাবে যখন আপনাদের লাগাতে বলা হয় কি যে 2 ফুট বাই 2 ফুট অন্তর একটা একটা করে ঘাসের কাটিং বসাতে। তো বন্ধুরা, আমি যেভাবে লাগিয়েছি সেটা আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। আমার যে এই যে ড্রেন টু ড্রেন, মানে আমার যে এই ঘাসের থেকে যে এই যে ঘাসের যে গ্যাপটা, এটা হচ্ছে 3 ফুট। এই ঘাসের গুছি থেকে এই ঘাসের গুছিটা হচ্ছে 3 ফুট, আর এই ঘাসের গোড়া থেকে এই যে ঘাসের গোড়াটা এটা হচ্ছে 1 ফুট। তো বন্ধুরা, যদি আপনারা ঘাসটাকে লাগান, যে কোনো ঘাস আপনারা লাগাতে পারেন, নেপিয়ার ব্রিডের যে কোনো ঘাসই আপনি লাগাতে পারেন, সব ব্রিডই ভালো, কোনো ব্রিড খারাপ নয়। তো আমি এটা পুরোটাই অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার বসিয়েছি। এটা দেখতেই পাচ্ছেন, আজকে আমার ঘাসের বয়স হচ্ছে 25 দিন। বেশ সুন্দরভাবে গেট আপ হয়েছে এবং বেশ গুছিটাও বেশ অনেকগুলো, মানে এই গুছি থেকে যে পাশকাঠিগুলো বেশ ভালোভাবে বেরিয়েছে। তো এই ঘাস থেকে যে এই ঘাসটা আমি 3 ফুট অন্তর লাগিয়েছি কেন সেটা নিয়ে আমি একটু পরে আলোচনা করছি। আর এই ঘাসটা থেকে এই ঘাসটা 1 ফুট অন্তর লাগিয়েছি কেন সেটাও নিয়ে আমি আলোচনা করছি। তো যেটা সায়েন্টিফিকভাবে যেটা বলা হয় যে 2 ফুট বাই 2 ফুট অন্তর কিন্তু ঘাসগুলো যেন লাগাতে হয়। তো দেখা গেছে কি বাস্তবে, যখন ঘাসের গুছিগুলো দেখবেন অনেক মোটা সোটা যখন হয়ে যাবে, অর্থাৎ গাছের গুছিগুলো যখন অনেক মাংসে যখন হয়ে যায়, তখন দেখবেন ভেতরে কিন্তু খুপাতে, অর্থাৎ ভেতরে খুপিয়ে সার দেওয়াতে কিন্তু অনেকটা অসুবিধা হয়। বা দেখবেন অনেক ক্ষেত্রে ঘাসের প্রোডাকশান যদি খুব বেশি হয়ে যায়, তখন দেখবেন কি যে ঘাসের যে ভিতরে যে গুছিগুলো যে হয়, অর্থাৎ ভিতরে যে কাঠিগুলো যে হয়, ওইগুলো কিন্তু অনেকটা সরু হয়ে যায়। তো কথা হচ্ছে, ঘাসের যদি প্রোডাকশান যদি বেশি পেতে চান বা ঘাসের প্রোডাকশান যদি বেশি পাওয়া যদি যায়, তাহলে দেখবেন কি একটু মানে এই যে 3 ফুট, মানে এইখান থেকে এই অবধিটা যে 3 ফুট থাকলে কি হয়, এই সাইড থেকে খুপিয়ে মাটি এদিকে করতে পারবেন, এই সাইড থেকে খুপিয়ে মাটিটা এই সাইডে করতে পারবেন। এবং এই যে 1 ফুট যে অন্তর, এটা যখন ঘাস যখন মানে গুছি যখন মোটা হবে, তখন দেখবেন কি যে পুরো মানে এই যে এই যে 1 ফুট যে ফাঁকাটা যে থাকছে, এটা কিন্তু আর ফাঁকাটা থাকবে না, পুরো একদম পুরো ভর্তি হয়ে যাবে। মানে এই লাইনটা পুরো একদম ঘাসের ভর্তি হয়ে যাবে। শুধু এই সাইডে মাটি খুপিয়ে হাফটা এই সাইডে, আবার এই সাইড থেকে খুপিয়ে হাফটা এই সাইডে, আবার এই সাইড থেকে খুপিয়ে এই সাইডে, আবার এই সাইড থেকে খুপিয়ে এই সাইডে। ফলে কী হবে, একটা বাঁধের মতো হয়ে যাবে এটা। এবং আরেকটা সুবিধা হয় কি, যখন বর্ষাকালে যখন জল যখন হয়, তখন দেখবেন এই যে ড্রেনটা এই মাঝখানে একটা দেখবেন ড্রেনের মতো হয়ে যায়। এই ড্রেনের মতো হয়ে যাওয়াতে বর্ষাকালে যখন জলটা যখন মানে ভাসা জলটা যখন বেরিয়ে যায়, ড্রেনের মতো থাকলে কি হয়, তাড়াতাড়ি কিন্তু জলটা বাইরে বেরিয়ে যেতে পারে। ফলে কি হবে, এই সমস্ত নেপিয়ার ব্রিডের যত ব্রিড আছে, এই ব্রিডগুলো কিন্তু জলটাকে বেশিক্ষণ সহ্য করতে পারে না। মানে 5-7 দিনের বেশি যদি গোড়াতে যদি জল দাঁড়িয়ে থাকে, তাহলে দেখা গেছে কি যে ঘাসগুলো কিন্তু মারা যায়। কিন্তু যদি ড্রেনের মতো যদি এরকম যদি ড্রেনের মতো যদি থাকে মিডিল বরাবর, তাহলে দেখবেন কি বর্ষার জলটা পড়লেও বর্ষার জলটা কিন্তু বেরিয়ে যাবে খুব অনায়াসে। ফলে দেখবেন কি যে আপনার যে এই যে ঘাসের কাটিংগুলো বা ঘাসের যে গুছিগুলো, এগুলো কিন্তু মরবে না এবং গুছিগুলো বেশ মোটাসোটা আকারে কিন্তু হয়ে যাবে। তো গুছিগুলো যখন দেখবেন মোটাসোটা আকারে হবে, তখন নিশ্চয়ই তার প্রোডাকশান বা তার ফলনও নিশ্চয়ই বেশি হবে। অর্থাৎ একটা যদি নেপিয়ার গুছিতে যদি মনে করুন 50টা যদি গাছ হয়, এবার 50টা গাছ যখন হবে দেখবেন চারদিকে গাছের যে মানে এগুলো একটু মোটা বেরোবে, আর ভেতরের যে গাছের যে এগুলো দেখবেন ওইগুলো কিন্তু সরুভাবে কিন্তু হবে। আর যদি 2 ফুট অন্তর যদি এটা যদি বসানো হয়, তাহলে দেখবেন মানে চতুর্থ সাইড, মানে এ সাইড থেকে 4 সাইড থেকে যখন মানে ঘাসের গুছিগুলো যখন বেরোবে, তখন দেখবেন কি অনেক ঘাসের তেমন ভালো কিন্তু গেট আপ হয় না। কিন্তু দেখবেন এটা যদি আপনার 3 ফুট যদি গ্যাপ থাকে, তাহলে এই সাইড থেকে অনেকটা গ্যাপ পাচ্ছে, মানে 1.5 ফুট, আবার এই সাইড থেকে পাচ্ছেন 1.5 ফুট, আবার এই সাইড থেকে এই গাছগুলো পাচ্ছে 1.5 ফুট, আর এই সাইড থেকে এই গাছগুলো পাচ্ছে কিন্তু 1.5 ফুট। তো মাঝখানে যে 1.5 ফুট যে গ্যাপটা, মানে একটা বিশাল গ্যাপ। এই বিশাল গ্যাপটা থাকলে একটা প্লাস পয়েন্ট হয় কি, ঘাসের গুছিগুলো দেখবেন খুব ভালো এবং একই আকৃতিতে কিন্তু গুছিগুলো বেরোতে সাহায্য করে। অর্থাৎ দেখবেন আপনি যে ঘাসটা যখন কাটবেন, সমস্ত ঘাস কিন্তু একই মানে মোটা হবে, বা একই যে লেন্থ যে বা একই যে ওজনের, ওইগুলো কিন্তু একই প্রকৃতির কিন্তু হবে।
ফলে কি হবে দেখা গেছে যদি ঘাসের যদি একই যদি সমস্ত কাটিংগুলো যদি পাওয়া যায় বা একই এই যে ডান্ডার মতো যে বেরিয়েছে, যখন দেখবেন পুরোটা যখন যদি এরকম মোটা মোটা যদি বেরোয়, তাহলে দেখবেন ঘাসের যে মানে ফলনটা এটা কিন্তু অনেকটা কিন্তু বেশি পাওয়া যায়। তো আমি এটা অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার এই কারণে লাগিয়েছি, কারণ নেপিয়ারের যে এই ভ্যারাইটিটার কিন্তু গ্রোথ বা ফলনটা কিন্তু অনেকটা কিন্তু বেশি হয় বলে আমার যতদূর সম্ভব, বা আমার যেটা মনে হয়, যেটা আমি মনে করে সেরকমভাবে আমি লাগিয়েছি। নেপিয়ারের এই ব্রিডের আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে কি, এই ব্রিডের মধ্যে একটু কিন্তু প্রোটিন পার্সেন্টেজ একটু বেশি থাকে। তো আমি সায়েন্টিস্ট নয়, এটা কিন্তু শোনা কথা, বা আমি ল্যাবরেটরিতে কিন্তু এটা নিয়ে টেস্ট করাইনি। মোটামুটি এটা শোনা কথা যে এই ঘাসের মধ্যে একটু প্রোটিন পার্সেন্টেজটা বেশি থাকে। আর প্রোটিন কন্টেন্টটা একটু বেশি থাকলে কি হয়, যেসব ছাগল বা যেসব গরু মানে দুধের প্রোডাকশান করছে, দুধের একটু পরিমাণটা বেড়ে যায়। এবং মানে যেসব ছাগলগুলো মাংস প্রোডাকশান যেগুলো হয়, অর্থাৎ খাসি ছাগলগুলো, এদের মাংসের গ্রোথটাও ভালো হয় এবং সারাদিনের মধ্যে যে প্রোটিন যে দরকার হয় ছাগলের, ওইখান থেকে কিন্তু অনেকটা সাপ্লাই কিন্তু পেয়ে যায়। সবচাইতে ভালো হয় এই রকম করে লাগালে পরিচর্যা করাটা কিন্তু খুব সুবিধা হয়। অর্থাৎ এ সাইড খুপিয়ে এ সাইড থেকে খুপিয়ে এ সাইড, এই যে ঘাসের যে দুটো ঘাসের যে মিডিল বরাবর যে খোপাতে হচ্ছে, ওটা কিন্তু আর খোপানোর কোনো প্রয়োজন নেই। আর একটা কথা হচ্ছে কি, আপনি যদি 2 ফুট বাই 2 ফুট অন্তর যদি আপনি যদি গাছটাকে যদি বসান, তাহলে যদি একটা 10 ফুট লম্বা হয়, 2 ফুট যদি চওড়া হয়, তাহলে কত হচ্ছে 20 স্কোয়ার ফুট জায়গা। আচ্ছা, এই 20 স্কোয়ার ফুটের মধ্যে আপনার বসছে কতটা? 10 ফুট যদি হয়, এ সাইডে বসছে 5টা, তো এই সাইডে বসছে 5টা, অর্থাৎ 20 স্কোয়ার ফুটের মধ্যে আপনার বসছে 10টা, মানে প্রতি 2 স্কোয়ার ফুটে একটা করে বসছে। কিন্তু আপনার যদি এটা যদি 3 ফুট যদি লম্বা যদি হয়, 3 ফুট যদি লম্বা হয়, 1 ফুট যদি চওড়া যদি 3 ফুট হয়, আর গাছ টু গাছের মধ্যে গ্যাপ যদি 1 ফুট হয়, তাহলে 10 ফুট বাই 3 ফুট যদি হয়, তাহলে কত হচ্ছে 30টা, মোটামুটি 10 ফুট বাই 3 ফুট হচ্ছে 30 স্কোয়ার ফুট। এবারে 30 স্কোয়ার ফুটের মধ্যে প্রত্যেক স্কোয়ার ফুট মানে প্রত্যেক ফুটে যদি একটা করে যদি বসানো হয়, তাহলে এই সাইডে বসছে 10টা, তো এই সাইডে বসছে 10টা, অর্থাৎ 30 স্কোয়ার ফুটের মধ্যে আপনার বসছে 20টা। তাহলে 1.5 স্কোয়ার ফুট অন্তর আপনার কিন্তু একটা করে গাছ বসছে, এবং গাছের পরিচর্যা করাটা কিন্তু সুবিধা হচ্ছে। তো সায়েন্টিফিক যেটা সবাই বলে যে 2 ফুট বাই 2 ফুট যদি বসানো হয়, তাহলে হয় কি যে গাছ প্রথমত গাছের পরিমাণটা একটু কম বসে, দ্বিতীয়ত হয় কি একটু পরিচর্যা করার একটু কিন্তু প্রবলেম হয়। বন্ধুরা, যেটা আমি বাস্তবে আমি নিজে করে দেখেছি, এর আগে আমার আরও সে সাইডে কিছুটা ঘাস লাগিয়েছিলাম নেপিয়ার হাইব্রিডের। তো দেখা গেছে যে ওই ঘাসগুলোতে পরিচর্যা করা কিন্তু একটু কষ্ট সাপেক্ষ কিন্তু হয়ে যায়। কিন্তু এই রকম আমি যে ঘাসগুলো যে লাগিয়েছি, তো এগুলোতে মোটামুটি খুব ভালোভাবে পরিচর্যা করা যায় এবং যত্ন করাও খুব সুবিধা হয়। অর্থাৎ যত্ন পরিচর্যা, জল দেওয়া বা আদার্স যে সমস্ত যে সার দেওয়া, গোবর দেওয়া, বা এছাড়া যে দেখতে পাচ্ছেন আমার এই যে ভ্যারাইটির মধ্যে আমি সব এই যে গাছের গোড়াতে আমার যে ফার্মের যত ছাগলের পায়খানা বা নাদি যেগুলো যে বেরোয়, এগুলো সব আমি দিয়ে দিয়েছি। তো মোটামুটি এগুলো দেওয়াতে ঘাসের যে গ্রোথটা এটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। আজকে কটা দিন বা হলো লাগানো হয়েছে, তো একটা যে গুছি থেকে একটা ঘাসের কাটিং থেকে মিনিমাম বেরিয়ে গেছে 7-8টা করেও বেরিয়ে গেছে। তো আরও বেরোবে। এখন আমি মোটামুটি ঘাসটাকে কাটিনি বা কাটবো না, এটা মিনিমাম যখন 4 ফুট 4.5 ফুট যখন সাইজের হয়ে যাবে, বা 3 ফুট 3.5 ফুট সাইজের যখন হবে, ওই সময়টা কিন্তু আমি ঘাসটাকে কাটবো। তো ঘাসটাকে প্রথম কাটার পরে আশা করি এর রেজাল্টটা আরও ভালো হবে। এখন কিচ্ছু হয়নি, পুরো নরম একদম, ঘাসের যে কাটিংগুলো একদম পুরো নরম। এছাড়া এই যে বিশেষ করে এতে পরিচর্যাটা সুবিধা কিভাবে হয়, যখন টুল পাম্পে দিয়ে যখন জলটা আপনি দিবেন, তো এই যে দেখতে পাচ্ছেন আমার পাইপ আছে, মোটামুটি এ সাইড আর এ সাইড দিয়ে যদি আপনি যদি পুশ করেন, তাহলে বেশ সুন্দরভাবে পুরো একদম ঘাসের যে ড্রেনগুলোতে জল দেওয়া কিন্তু খুব সুবিধা হয়, বা ঘাসের যে গোড়া থেকে গোড়াতে জল দেওয়া কিন্তু খুব সুবিধা হয়। এবং ঘাসের মাঝখানে যে সমস্ত পরজীবী গাছগুলো যেগুলো মানে ফুটে, বা আগাছা যাকে বলে এক কথা, এই যে দেখছেন আগাছাগুলো যে একটা করে ফুটে গেছে, এগুলোতে যদি 2 সাইড দিয়ে যদি সাফাই করা হয়, এটাতেও কিন্তু খুব সুবিধা হয়। অর্থাৎ যত ভালো সাফাই করা যায় এবং পরিচর্যাটা যত ভালো করবেন, তো কিন্তু ঘাসের প্রোডাকশান বা ঘাসের যে ফলন এটা কিন্তু অবশ্যই কিন্তু বেশি হবে। তো আপনারাও যদি মনে করেন যে ঘাসগুলো লাগাতে চান, তাহলে এই রকম লাগাতে পারেন। লাগালে অবশ্যই ঘাসের যে পরিচর্যা করা এটা কিন্তু খুব সুবিধা হয়, এবং ঘাসের কম জায়গার মধ্যে ঘাসের যে গুছি
এগুলো বা ঘাসের যে কাটিং এটা কিন্তু একটু বেশি পরিমাণে বসে, অর্থাৎ সেটা বসছে 2 ফুট অন্তর অন্তর, আর এটা হিসাব করে দেখা যাচ্ছে যে 3 ফুট বাই 1 ফুট করে যদি হয় তাহলে 1.5 ফুট অন্তর অন্তর করে একটা একটা করে ঘাস বসছে। অর্থাৎ এই সাইডে যদি 10 ফুট হয়, এটা যদি 3 ফুট হয় 30 ফুট হচ্ছে, 30 ফুটের মধ্যে এই সাইডে বসছে 10টা, তো এই সাইডে বসছে 10টা, যদি 1 ফুট করে হয় তাহলে যদি 30কে যদি 20 দিয়ে যদি ভাগ করা হয় বা 30 ফুটের মধ্যে যদি 20টা যদি বসে তাহলে কত করে হচ্ছে 1.5 ফুট অন্তর অন্তর একটা একটা করে কিন্তু বসছে ঘাস। তো বন্ধুরা, আমি এটা নেপিয়ারের অস্ট্রেলিয়ান রেড নেপিয়ারটা বসিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো ভ্যারাইটির কিন্তু নেপিয়ার লাগাতে পারেন। সমস্ত ভ্যারাইটি নেপিয়ারই কিন্তু ভালো এবং সমস্ত নেপিয়ারের মধ্যে যথেষ্ট কিন্তু পুষ্টিগুণ রয়েছে, এটা সবাই জানে। এবং আপনাদেরও বলি, নেপিয়ার ভ্যারাইটি ঘাস সত্যি খুব ভালো ঘাস এবং এটা কিন্তু একটা অসময়ের ঘাস। সব ঘাস যখন দেখবেন শেষ হয়ে যাবে, আপনি যাই ঘাস লাগান না কেন, সব ঘাস যখন শেষ হয়ে যাবে তখনও কিন্তু নেপিয়ারের উপরে একটু কিন্তু ভরসা করা যেতে পারে। অর্থাৎ নেপিয়ারটা হয়তো শীতের সময় একটু ফলন কম হয়, কিন্তু ঘাসটা কিন্তু মরে না। ভালোভাবে যদি একটু জল টল দিয়ে রাখেন বা সার যদি একটু দিয়ে রাখেন তাহলে দেখা গেছে যে এই ঘাসেরও ফলন খুব ভালো হয়। তবে শীতের সময় একটু কম হয়, বাকি অন্যান্য সময় কিন্তু খুব ভালো হয়। আর যদি লাগানোর যদি সময় যদি বলা হয়, তো এই ঘাসটা সবচাইতে ভালো জার্মিনেশন হয় বর্ষাকালে। অর্থাৎ দেখবেন জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে বা জ্যৈষ্ঠ মাসে যদি লাগিয়ে দেন, বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাসের মধ্যে যদি লাগিয়ে দেন তাহলে প্রথমে একটু গরম ভাব থাকলেও ঘাসটা ধরে যাবে। এবার আষাঢ় শ্রাবণের দিকে যখন জলটা পড়বে তখন দেখবেন রস পাওয়াতে এই সমস্ত নেপিয়ার ভ্যারাইটির যে ঘাসগুলো এগুলো কিন্তু খুব ভালো হবে। আর একটা কথা, নেপিয়ার ভ্যারাইটির সমস্ত ঘাস ভালো এবং এটাকে লাগাতে হলে অবশ্যই কিন্তু একটা উঁচু জায়গাতে লাগাতে হবে, কারণ জল ধারণ ক্ষমতা এদের কম। 7-8 দিন যদি জল কোনো কারণে গাছের গোড়ায় দাঁড়িয়ে যায় তাহলে অবশ্যই এইসব ঘাসগুলো মারা যায়। তো বন্ধুরা, এটা আমি আমার নিজস্ব ব্যক্তিগতভাবে লাগিয়েছি এবং এর যে রেজাল্টটা বা এই যে পরিচর্যা করার যে সুবিধাটা, এটা কিন্তু খুবই ভালো, যেটা আপনাদের কাছে আমি শেয়ার করলাম। আপনারা যদি মনে করেন এইভাবে ঘাসটা অবশ্যই লাগাতে পারেন, রেজাল্টও খুব ভালো, পরিচর্যা করাও সুবিধা এবং ঘাসটা কাটাও কিন্তু খুব সুবিধা এবং অল্প সময়ের মধ্যে ঘাসের যে ফলনগুলো খুব ভালো পাবেন এবং অল্প জায়গাতেও ঘাসের কাটিংটা কিন্তু অনেকটা কিন্তু বেশি বসাতে পারবেন। অর্থাৎ 1.5 ফুট অন্তর অন্তর কিন্তু আপনার একটা একটা করে কাটিং বসতে হিসাব করলে দেখা যায়। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন ভিডিও আপনাদের কাছে আমি উপহার দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।